শীতকালে শুধু পায়ের পাতাটুকু ডোবে এমন নদী তিস্তা হেঁটে পার হবার সময় পেছনে যদি তাকাও দেখবে আকাশের পিঠে পিঠ রেখে হাঁটুর মধ্যে মুগুজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য আসলে দৈত্য নয় হিমালয় পাহাড় নন্দীগ্রামের এক অখ্যাত গায়ে নোনা লাগা তালগাছের বন পেরিয়ে আকাশের কোলের কাছে প্রথমে ছোট্ট একটা ফোটা। তারপর আস্তে আস্তে তালগাছের মতো বড় হয়ে উঠল কি ওটা আগন্তুক এক জাহাজের মাস্তুল। আর সামনের বালিয়াড়ি পেরিয়ে ধুধু করে উঠল নীল সমুদ্র বঙ্গোপসাগর এই আসমুদ্র হিমাচল আমার বাংলা পর্বত যার প্রহরী সমুদ্র যার পরীক্ষা ফরিদপুরের গাড়ি আসতে তখনও অনেক দেরি রাজবাড়ির বাজারে বসে আছি পাতলা কুয়াশায় মোড়া পঞ্চাশের আকালের এক সকাল একটু দূরে স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম আস্তে আস্তে চারপায়ে এগিয়ে আসছে চেনা কোনো জন্তুর সঙ্গে তার মিল নেই কুয়াশার মধ্যেও জল জল করছে তার দুটো চোখ একা থাকলে ভয়ে মুচ্ছা যেতাম কেননা সেই চোখের দৃষ্টিতে এমন এক মায়া ছিল যা বুকে রক্ত হিম করে দেয় আরও কাছে এগিয়ে এলো সেই মূর্তি রাস্তার ধুলো থেকে কি যেন খুটে খুঁটে খাচ্ছে তার জ্বলন্ত দুটো চোখ কুয়াশায় কি যেন খুঁজে খুঁজে ফিরছে ঠিক মানুষের হাতের মতো তার সামনের দুটো থাবা আঙুলগুলো যেন আগার থেকে একটু বেশি সরু গায়ে একটুও লোম নেই কোন জন্তু সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম অমৃতের পুত্র মানুষ বারো তেরো বছরের উলঙ্গ এক ছেলে মাজা পড়ে গেছে হাঁটতে পারে না তাই জানুয়ারির মতো চার পায়ে চলে বাজারে রাস্তায় খুটে খুঁটে খায় চাল আর ছোলা ছুটে পালিয়ে এলাম স্টেশনে কিন্তু আজও সেই দুটো চলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে দোহাতে সোনা ছড়ানো নদীমালার দিকে তাকিয়ে তার নিঃশ্বাস শুনি সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে শহরে গ্রামে বন্দরে গঞ্জে জীবনের গলায় যারা মৃত্যুর ফাঁস পড়াচ্ছে মাথা উঁচু করে বাঁচতে দিচ্ছে না যারা মানুষকে সেই দুটি জ্বলন্ত চোখ শান্তি চায় বাংলার বুক জুড়ে সবুজ মাঠের সোনালি ফসলে চাষির গোলা ভরা ধানে ভরে উঠুক শান্তি কারখানায় কারখানায় বন্ধনমুক্ত মানুষের আন্দোলিত বাহুতে বাহু মেলাক শান্তি যুদ্ধ নয় অনাহারে মৃত্যু নয় আর কোটি কোটি বলিষ্ঠ হাতে এবার স্বাধীন সুখী জীবন এবার শান্তি যুদ্ধ আর দুর্ভিক্ষের ঘনায়মান অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ জেগে আর সমুদ্র হিমাচল এই বাংলায় পাহারা দিচ্ছে আর মাটি থেকে দুটো হাত ছড়িয়ে নিয়ে দুপায়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে সে তোমরাও হাত বাড়াও তাকে সাহায্য করো